একজন কমেন্ট করেছে, এটা কে আপু? সো গাইস, এটা আমার আম্মু। সো থ্যাংক ইউ, টাটা। ভুল কইছস কা সঠিক উত্তরটা আমার কাছ থেকে শুনে যা। একটা হইতেছে বাড়ির কাজের মহিলা, তুই হইতেছস বাড়ির ময়লা। টিকটক নামক ডাস্টবিনে তোরে ফেলাই দিয়ে গেছে। ছাগলের ঘরে ছাগল মায়ের পরিচয় করে দিতেছস, তো আবার এত ঢং করে এটা আমার আম্মু। এমনি কই আমি এমনি বলি? হ্যাঁ, যে টিকটকের মধ্যে জেলা থাকে সবগুলোই শালা একদম ময়লা আবর্জনা ভর্তি। টিকটক ডাস্টবিনে তার মধ্যে জেলা থাকে সেটা সব ময়লা। হ্যাঁ, মুডটাই নষ্ট হয়ে গেল।